আপনাদের ল্যাপটপে যদি ভিডিও চলাকালে সাউন্ড বাটনটা যদি কাজ না করে, এই বাটনটা কিভাবে বা সাউন্ডটা কমাবেন বাড়াবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো এই সমস্যাটা অনেকেরই হয়েছে। তো এই কাজটা করার জন্য আপনারা জাস্ট তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এইরকম করে এখানে এই কি পেজটা করলে পারি আপনাদের সাউন্ডটা আপ হয় না, বাড়েও না, কমেও না। তো এটা যদি আগে আপনাদের কাজ করছে, এখন বাট কাজ করতেছে না, আমারও সেম প্রবলেমটা হয়েছে। এই প্রবলেমটা কিভাবে আমি ফিক্স করেছি, ফাংশন কি প্রেস করে আপনারা এখানে দেখেন আমার সাউন্ডটা বলে বাড়তেছে এবং কমতেছে। ফাংশন কিটা প্রেস করে আপনারা এটা কমাবেন বাড়াবেন। তো আগে ডাইরেক্টলি আপনাদের এটা প্রেস করলে বাড়ি কমতো বাড়তো, এখন আর এটা হইতেছে না। তো এটা এইভাবে আপনারা করতে পারবেন, সাউন্ডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই যে ফাংশন কি এবং যেটা দিয়ে আগে সাউন্ড কমাইতেন বাড়াইতেন সেটা চাপ দিবেন, কমবে বাড়বে। আগে ফাংশন কিটা প্রেস করে রাখবেন। এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।